আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, একটি শেড থেকে নামতেছি, অনেক উঁচু শেড। এটি আসলে অন্য কোনো কিছুর শেড না, এটা ছাগল পালনের জন্য আধুনিক একটি শেড তৈরি করা হয়েছে। আমরা চলে এসেছি বগুড়া শেরপুর উপজেলায় এস.এম.এ অ্যাগ্রো ফার্মে। এই ফার্মে সমন্বিতভাবে লাইভস্টক সেক্টরের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করা হচ্ছে। তো এখানে যে ছাগল পালন হচ্ছে সেই শেডটি করা হয়েছে অত্যন্ত আধুনিকভাবে। তো আমরা আজকে কথা বলবো শেরপুর উপজেলার মডেল ডক্টর মোহাম্মদ রায়হান স্যারের সঙ্গে। তার সার্বিক তত্ত্বাবধানে এই খামারটি পরিচালিত হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন রোগ ব্যাধি থেকে শুরু করে এর বাজারজাতকরণ পর্যন্ত যে বিষয়গুলো জানা থাকে সেই সাপোর্টগুলো সবসময় দিয়ে আসতেছেন। তো আমরা স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব ছাগল পালন করতে গেলে একটি শেড কতটা গুরুত্ব এবং আধুনিকভাবে কেন শেড তৈরি করতে হবে, আধুনিকভাবে শেড তৈরি করলে কি কি সুবিধা রয়েছে, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। কারণ আমরা সবসময় দেখে আসছি যারা ছাগল পালন করতেছে অধিকাংশ খামারই ছাগল পালন শুরু করে কিন্তু 2-3 বছর যাওয়ার পরে সেই ছাগল পালন থেকে সরে যাচ্ছে। এর কারণগুলো কি, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। আমি আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব তার এই উপজেলায় এই যে অত্যাধুনিক একটি শেড করা হয়েছে, এটি কোন চিন্তা থেকে করা হয়েছে এবং কেন এই ধরনের আধুনিক শেড করা, কেন আমরা খামারি যারা রয়েছি তারা এই ধরনের শেড করব, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি স্যার, আমি খুবই ভালো আছি। আজকে আপনার উপজেলায় এসেছি এবং এস.এম.এ অ্যাগ্রো ফার্মে বিভিন্ন বিষয় আমরা জানার চেষ্টা করছি, কিন্তু এখানে একটি অত্যাধুনিক ছাগল পালনের শেড তৈরি করা হয়েছে। তো আমি আজকে ছাগল পালনের যে বিষয়গুলো রয়েছে সেটি জানবো, পাশাপাশি ছাগল পালনের ক্ষেত্রে একটি আধুনিক শেড কতটা গুরুত্ব, এই বিষয়গুলো আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। ছাগল বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইভ স্টকের একটা কম্পোনেন্ট। ছাগল যেই রকম লাভজনক, আবার একটা প্রবাদ আছে ছাগল মানুষকে পাগল বানিয়ে ছাড়ে। ছাগল খুবই সেন্সিটিভ একটি অ্যানিমাল। বিশেষ করে ছাগলের বাসস্থানের যে ম্যানেজমেন্ট, ফার্ম ম্যানেজমেন্টের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন এই এস.এম.এ এগ্রো ফার্মের প্রত্যেকটা অ্যানিমাল শেডই খুবই আধুনিক এবং বিজ্ঞানসম্মত। আর এই শেডটি তৈরি করা হয়েছে আমার নিজস্ব কনসালটেন্সিটিতে। ছাগল খুব কোল্ড সেন্সিটিভ একটি অ্যানিমাল এবং গ্যাস সেন্সিটিভ। বিশেষ করে ছাগলের যে বিষ্ঠাটা হয় সেটার মধ্যে এবং ছাগলের যে প্রস্রাব, এটার মধ্যে প্রচুর অ্যামোনিয়া গ্যাস থাকে। এই অ্যামোনিয়া গ্যাসটাকে রিমুভ করার জন্য এবং অ্যামোনিয়া গ্যাস মুক্ত থাকার জন্য এই ছাগলের এই ব্যবস্থাপনা। বিশেষ করে ছাগলের এই ব্যবস্থাপনা যদি সঠিক রাখা যায় তাহলে ছাগল অনেক ভালো থাকে। আপনি দেখছেন এই শেডটা বাইরে থেকে দেখা যাচ্ছে, ছাগলটার শেড অনেক উঁচু করছে এবং সিঁড়ির ব্যবস্থাপনা করেছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে ছাগলের যে টয়লেট যেটা করতেছে, ছাগলের যে গ্লোবিউল যেটা হয়, মানে যে পায়খানার যে প্রতিটা দানাগুলো পড়ে যাচ্ছে কিন্তু নিচে, এবং প্রস্রাবটাও নিচে পড়ে যাচ্ছে। ছাগলের ফ্লোরটা করা হয়েছে একেবারে কাঠের পাটাতন দিয়ে এবং নির্দিষ্ট গ্যাপ রেখে, যাতে সেই গ্যাপের মধ্য দিয়ে প্রস্রাব এবং পায়খানা নিচে পড়ে যায়। এবং নিচে যখন পড়তেছে পার ডে, প্রতিদিন এই নিচের যে ফ্লোরটা, এখানে যাতে এই পায়খানা এবং প্রস্রাব জমে গ্যাসটা আবার ছাগলের মুখে নাকে না যেতে পারে, প্রতিদিন কিন্তু পরিষ্কার করা হচ্ছে। যার কারণে ছাগল যে জায়গা থাকতেছে ওই জায়গাটা একেবারে ঝকঝকে তকতকে এবং জীবাণুমুক্ত এবং গ্যাস মুক্ত, এবং ছাগল কমফোর্ট ফিল করতেছে। যারা ছাগলের খামারি রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ছাগল যখন এইরকম কোল্ড কিংবা গ্যাসের এক্সপোজার হয় তখন ছাগলের যে রেসপিরেটরি ট্র্যাক্ট অর্থাৎ শ্বাসতন্ত্র রয়েছে, এখানে প্রচুর পরিমাণে অপরচুনিস্টিক অর্গানিজম বসবাস করে। সেই অর্গানিজমগুলো যখন এই ফিজিক্যাল স্ট্রেস যখন পড়বে তখন সেগুলো সক্রিয় হয়ে যায়। যখন সক্রিয় হয়ে যায় তখন লাংসের অ্যালভিউলি থেকে শুরু করে একেবারে ট্রাকিয়া পর্যন্ত বিভিন্ন অর্গানগুলো, বিশেষ করে রেসপিরেটরি ট্র্যাক্টের প্রত্যেকটা অর্গানকে এফেক্ট করে এবং ছাগল নিউমোনিয়া আক্রান্ত হয়। আরেকটা ছাগলের যে বিষয়টা সেটা হচ্ছে ছাগলের যে কাপ প্যান বা কিডিং ম্যানেজমেন্ট বলা হয়। প্রত্যেকটা কিডের জন্য, প্রত্যেকটা বাচ্চার জন্য এখানে ইন্ডিভিজুয়াল কাপ প্যান বা কিড প্যান তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটার জন্য আলাদা ব্রুডিং সিস্টেম করা হয়েছে, যাতে এই শীতকালে এনভায়রনমেন্টাল টেম্পারেচার খুব কম, এই অতিরিক্ত তাপমাত্রা সাপ্লাই দেওয়ার জন্য আমরা ব্রুডিং সিস্টেম এখানে করে দিয়েছি এবং এই ফার্ম কর্তৃপক্ষ, যাতে এনভায়রনমেন্টাল টেম্পারেচারের সাথে তার বডির টেম্পারেচার একটা ব্যালেন্স হয়। এবং একটা ছাগলের বাচ্চাও কিন্তু এখানে মারা যায়নি, একটা ছাগলও কিন্তু এখানে আহত কিংবা নিহত হয়নি কিংবা কোনো রোগে আক্রান্ত হয়নি।
শুধুমাত্র এখানকার ম্যানেজমেন্টটা ভালো থাকার জন্য। ছাগলের আরেকটা সেন্সিটিভ রোগ রয়েছে, আপনারা জানেন, যে সেটা হচ্ছে পিপিআর। আর পিপিআর রোগটার দুইটা সিস্টেমে প্রিভেন্টিভ মেজার নেওয়া যায়। একটা হচ্ছে তাকে ভ্যাকসিন করা, আরেকটা হচ্ছে যে এই যে ফিজিক্যাল যে স্ট্রেস পড়ে, এনভায়রনমেন্টাল কিংবা ম্যানেজমেন্টাল যে স্ট্রেস যেটা বলি আমরা, সেই স্ট্রেসটা এরা মুক্ত রেখেছে। এবং নিয়মিত কিন্তু আমাদের প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হসপিটাল থেকে আমাদের নিজস্ব জনবলের মাধ্যমে, মাঠকর্মীদের মাধ্যমে এই ভ্যাকসিন করে দিচ্ছে। ফলে দেখা যাচ্ছে এখানকার ম্যানেজমেন্ট, ট্রিটমেন্ট, প্রিভেন্টিভ অন্যান্য জায়গাগুলো একেবারে সায়েন্টিফিক্যালি করা হচ্ছে। আমি বিশেষ করে খামারিদের বলবো, যারা ছাগলের খামার করেন, তাদের এই খামার ম্যানেজমেন্ট, বিশেষ করে যে টাকা আপনারা ঔষধের জন্য খরচ করবেন, সেই টাকাটাই যদি একজন সিম্পল খামারে শুধুমাত্র একটা চোখেও যদি কিনে দেয়, অথবা যাদের সামর্থ্য রয়েছে তারা উঁচু করে মাচা সিস্টেম যদি করে, তাহলে ছাগল কিন্তু ভালো থাকবে, তাদের ছাগলের ম্যানেজমেন্ট ভালো থাকবে, এনভায়রনমেন্ট ভালো থাকবে এবং ছাগল কমফোর্ট ফিল করবে। এই বিষয়টা প্রত্যেকটা খামারির মনে রাখা উচিত, ছাগলের পালনে যারা উদ্বুদ্ধ হতে চাচ্ছেন অথবা যারা ছাগল পালনের খামারি রয়েছেন। সেটি যে উচ্চতায় দেওয়া হয়েছে, সেই উচ্চতা থেকে আবার হচ্ছে সেটের যে মাঝখানের যে উচ্চতাটা, সেটি কতটুকু হতে হবে? প্রত্যেকটি ছাগলের জন্য আসলে কত দৈর্ঘ্যপ্রস্থের জায়গা দিতে হয়, এই বিষয়ে যদি কিছু বলেন। শেডের যে ফ্লোর থেকে নিচের মাটি পর্যন্ত যে দূরত্ব, এখানে 6 ফিট। আসলে এত দূরত্ব না দিলেও হবে। একটা মানুষ ঢোকার জন্য, পরিষ্কার করার জন্য নিচের জায়গাটুকু 2.5 ফিট যদি উচ্চতা দেওয়া হয়। আবার আরেকটা ছাগলের যে মূল যে ফ্লোরটা 2.5 ফিট উচ্চতা দিবে, এবং ছাগলের রাখার যে ফ্লোর, সেখান থেকে আপনি যত উচ্চতা দিবেন তত ভালো থাকবে। আপনার 8 থেকে 10 ফিট উচ্চতার ছাদটা দিতে পারেন, এটা করা যেতে পারে। থাকার জায়গাটা কত দৈর্ঘ্যপ্রস্থ দিতে হবে, এটা ছাগলের উপর নির্ভর করে। যেমন আপনার বাচ্চার জন্য খুব অল্প জায়গা রাখে, অনেকগুলো বাচ্চা এক জায়গায় রাখা যায়। আপনি একটা ছাগলের জন্য 2 ফিট থেকে 3 ফিট পর্যন্ত একটা ছাগলের একটা জায়গা রাখা যায় প্রতিটা ছাগলের জন্য। ছাগল পালনের ক্ষেত্রে খাদ্য ব্যবস্থাপনাটা কেমন হওয়া দরকার? কোন ধরনের খাদ্যগুলো খাওয়ালে ছাগল ভালো থাকে এবং আমরা কোন ধরনের খাদ্যগুলো খাওয়াতে পারি? ছাগল সবসময় উঁচু জায়গায় খাবার পছন্দ করে। ছাগলকে যদি এরকম সিস্টেম থাকতো যে ছাগল একেবারে দিনের বেলায় ছেড়ে দিলাম আর রাতের বেলায় ছাগলগুলোকে কনফাইন্ড একটা এরকম শেডের মধ্যে রাখলাম, এরকম গাছল্যান্ড যদি রাখা যায়, বিশেষ করে যে একেবারে ম্যাশ আকারে যে গাছগুলো হয়, দুব্বা গাছ, এই জাতীয় যে গাছগুলা মাঠে আমরা ছেড়ে দিতে পারি, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে আমরা নেপিয়ার ঘাস, অনেক ছাগলকে যদি অভ্যস্ত করতে পারেন আপনি নেপিয়ার ঘাসের দিকে, যেগুলো আপনার হাইব্রিড যে গাছগুলো রয়েছে, কেটে দিলে সেই গাছগুলো তারা খাওয়াইতে পারেন। আর সাথে যেটা করবেন, দানাদার খাবার যেটা আছে, আমরা তো খাওয়াবোই, দানাদার খাবারটা তো অবশ্যই তার পরিমাণ মতো খাওয়াইতে হবে। এই বিষয়গুলো একটু বিবেচনায় নিতে হবে। আর ছাগলকে অনেক সময় পানি খাওয়ায় না মানুষ, আর পানি যদি না খাওয়ান, তার মেটাবলিজম, অ্যাবজর্পশন বা বডির যে অন্যান্য যে মেটাবলিজম, ক্যাটাবলিজম বা অ্যাবজর্পশনের প্রত্যেকটা জায়গায়, অর্থাৎ তার প্রোডাকশনের জন্য, পুষ্টি থেকে অ্যাবজর্পশন হয়ে বডিতে রক্তে মেশার পর যে গ্রোথ হওয়ার জন্য যে বিষয়গুলো দরকার, পানি একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে। ছাগলকে নিয়মিত লবণ দিয়ে পানি খাওয়ানোর ব্যবস্থাটা করতে হবে। আরেকটা যে কাজ করতে হবে ছাগলের ক্ষেত্রে, অনেক সময় দেখা যায় ছাগলের এই উকুন মাইটস জাতীয় জিনিস হয়, দেখবেন সাদা সাদা, সেই ক্ষেত্রে ডিওয়ার্মিংটাও খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ চামড়ায় ডার্মাটাইটিস তার কিংবা কৃমিজনিত অনেকগুলো ইনফেস্টেশন হয়, সেক্ষেত্রে নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াইতে হবে এবং আপনার স্কিনের চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। আমাদের দেশে প্রান্তিক খামারি সহ গ্রাম পর্যায়ে প্রত্যেকটা পরিবারে 2-4টি ছাগল পালন হয়ে থাকে। তো শুধু প্রান্তিক খামারিরা নয়, এটি যদি বাণিজ্যিকভাবে কেউ করতে চায়, এটা আসলে আত্মকর্মসংস্থান তৈরিতে কতটা এর ভূমিকা রয়েছে, সেই সাথে আমাদের দেশে মাংস চাহিদা পূরণে, আমিষের চাহিদা পূরণে এটার কতটা গুরুত্ব রয়েছে, এই বিষয়ে আমাদের কিছু। জি, আপনারা জানেন ইতিমধ্যে আমরা প্রাণী সম্পদ সেক্টরের সহযোগিতায় সারা বিশ্বে ছাগল উৎপাদনে 4র্থ অবস্থান করেছে। ছাগলকে গরিবের গাভী বলা হয়, কারণ ছাগলের ইনভেস্টমেন্ট খুবই কম। একটা ছাগল যদি কেউ 6 মাস পরে 2টা বাচ্চা হয়, 2টা থেকে আবার 6 মাস পরে আগের ছাগল থেকে কিংবা 1 বছর পরে আবার দেখা যায় এই জায়গা থেকে আবার 2টা করে বাচ্চা হয়। মানে এদের প্রোডাকশন প্রলিফিক বা গ্রোথ রেটটা খুবই বেশি। আমার মনে হয় এই ছাগল পালনের মাধ্যমে ছোট ছোট ক্ষুদ্র বিনিয়োগের মাধ্যমে যারা ক্ষুদ্র উদ্যোক্তা রয়েছেন, দেশের বেকার যারা রয়েছেন, কিংবা পারিবারিকভাবেই লালন পালন করতে পারে, কিংবা অবসরপ্রাপ্ত যে সমস্ত মানুষ রয়েছেন, কর্মচারী কর্মকর্তা রয়েছেন, তারা কিন্তু ছাগল লালন পালন করতে পারে। বিনিয়োগটা খুবই কম এবং সেটা স্মল স্কেল থেকে শুরু করে একেবারে লার্জ স্কেলে বাণিজ্যিক আকারে ছাগলটা পালন করতে হবে, কারণ এর ডিমান্ড রয়েছে। বাংলাদেশ সহ সারা বিশ্বেই ছাগলের মাংসের প্রচুর ডিমান্ড রয়েছে। সকল শ্রেণী, পেশা এবং ধর্মপ্রাণ, সকল ধর্মপ্রাণ মানুষের জাতি ভেদে এই ছাগলের মাংসটা কিন্তু প্রচুর চলে আর কি। যার কারণে আমার মনে হয়
ছাগল পালন একটা গুরুত্বপূর্ণ সেক্টরে পরিণত হতে পারে, সেটা আমাদের কর্মসংস্থানের ক্ষেত্রে বলেন, জাতীয় অর্থনীতির ক্ষেত্রে বলেন, এবং সেটা অবশ্যই বাণিজ্যিক আকারে হতে পারে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে শেরপুর উপজেলায় যে সেবাটি দিয়ে যাচ্ছেন আমরা আশা ব্যক্ত রাখবো এই সেবাটি ভবিষ্যতে অব্যাহত থাকবে। শেরপুর উপজেলার যে খামারি ভাইরা রয়েছে তারা তাদের কার্যক্রমগুলো অব্যাহত রাখবে এবং এখানে আরও অনেক মানুষের কর্মসংস্থান তৈরি হবে এবং যে মডেলটি আপনি করেছেন এই মডেলটি সারা দেশে ছড়িয়ে যাবে। এসব ব্যক্ত রেখে শেষ করছি আমাদের আজকের এই প্রতিবেদন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে, সাফল্য কথা টিমকে, এবং আপনাদের এই প্রাণী সম্পদের সাথে থাকার জন্য, এবং যারা আমার এই ভিডিওটিতে আমার কথাগুলো শুনতেছিলেন সকলের সার্বিক সুস্বাস্থ্য কামনা করে এবং সফলতা কামনা করে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে আমরা কথা বলছিলাম স্যারের সঙ্গে ছাগল পালনের গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে জানার চেষ্টা করেছি। আসলে এখানে এসে এই আধুনিক শেডটি দেখে আমাকে খুবই ভালো লেগেছে। অনেক উদ্যোক্তা ভাইয়েরা এটি কিভাবে করবে, শেডটা কিভাবে করবে, এটি কতটা লাভজনক, এই বিষয়গুলো আপনাদের জানার আগ্রহ থাকে। তো আমরা সবসময় বলি যে ছাগল পালন অবশ্যই লাভজনক, তবে এর যে টেকনিক্যাল বিষয়গুলো রয়েছে সেগুলো আপনাকে জানতে হবে। এখানে দেখেন 6 ফিট উচ্চতায় একটা শেড করা হয়েছে। এর মূল কারণ হচ্ছে ছাগলের যে রোগ ব্যাধিগুলো হয়ে থাকে, অর্থাৎ পিপিআর রোগে আমাদের দেশে অধিকাংশ খামারি ভাইরা প্রতি বছরের লসের সম্মুখীন হয়, অনেক ছাগল মারা যায় খামারে। তো এটি একমাত্র কারণ, ছাগলের যে প্রসাব বা ছাগলের যে বিষটা রয়েছে এর যে গ্যাস, এর কারণে এই রোগগুলো হয়ে থাকে। তো সেক্ষেত্রে তারা এই ব্যবস্থাটা গ্রহণ করেছে এবং উপরে যেটি আমি দেখেছি সেটার ভিতরে ছাগলকে রাখার জন্য একটা মাচা করা হয়েছে। তারপরে আবার বিশেষ ব্যবস্থাপনার মাধ্যমে এখন শীতের সময় খড় দেওয়া হয়েছে। তাছাড়াও এখানে যে বাচ্চাগুলো রয়েছে সেগুলোকে আবার ব্রুডার মাধ্যমে লাইট সিস্টেম করে রাখা হয়েছে। এই যে ব্যবস্থাপনাগুলো রেখেছেন এতে কিন্তু ছাগলের শারীরিক অবস্থা খুবই ভালো রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা ছাগল পালন করে আসতেছেন আমার মনে হয় যে তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হবে। দর্শক, এই ছিল ছাগল পালন বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।